তো হ্যালো বন্ধুরা, আজকে আমার কাছে আছে অ্যাভন কোম্পানি এলিমেন্টের একটি সাইকেল, যেটি আমার বন্ধু কিনেছে। তো আমি ভাবলাম যখন ও কিনেছে তো একটা ব্লগ হোক এটা নিয়ে। তো বন্ধুরা, সাইকেলটা নিয়ে আজকে তোমাদের ফুল রিভিউ করবো। সাইকেলটা কীরকম মানে কী টাইপের আছে আর দাম কত, ফুল রিভিউ করবো সাইকেলটা নিয়ে। তো বন্ধুরা ভিডিওর মধ্যে থাকো, দেখা যাক। চলো বন্ধুরা, ভিডিও শুরু করছি, পুরো সাইকেল আজকে রিভিউ করবো। সাইকেলের মধ্যে সামনে এখানে ডিশ ছিল, ঠিক আছে, ডিশটা খুলে দেওয়া হয়েছে, নর্মাল ব্রেক লাগানো হয়েছে এখানে। আর এইখানে এই রিং স্পোক রিং নেওয়া হলো, ঠিক আছে, কারণ এই স্পোক রিং সবার থেকে ভালো। টায়ারটা সাইজটাও বেশ মোটা। আর এই দিকে তারে ব্রেক দুদিকে আছে। আর এখানে এই হরেন, সাউন্ডটা কোনো দারুণ সাউন্ড। আর মেন কথা হচ্ছে হরেন বলতে মানে আমাদের হরেন। আর এখানে সিট অ্যাডজাস্টার আছে, এখান দিয়ে সিট অ্যাডজাস্ট করা যাবে। আর তাছাড়া বন্ধুরা এখানে পেছন দিকে দুজন বসার জন্য কিছু নেওয়া হয়নি, এটা লাগাতে পারবে পরবর্তীকালে। এটা পেছন দিকে ব্রেক, আর পেছন দিকে টায়ারটা বেশ ভালোই মোটা আছে, মনে দেখো পুরো মোটা আছে। আর চেনটা কিন্তু দারুণ চেন, পুরো স্মুথ চলে সাইকেল, কিন্তু পুরো স্মুথ পেছন দিকেও। আর এই সাইকেল কিন্তু অফরোডিংয়ের জন্য দারুণ, সত্যি বলছি বন্ধুরা। আর অনেক অনেক কোনো জায়গায় যদি অনেক একটু বেশি ট্রাভেলিং করতে হয় সেক্ষেত্রে সাইকেল খুব ভালো। আর সামনে এখানে জলের বোতলের রাখা জায়গা আছে, জব রাখতে পারবে, লক আছে। আর মেন খাসিয়ত হচ্ছে ভিতরে একটা সেন্সার লাগানো আছে, যার মাধ্যমে একটা অ্যাপের মাধ্যমে কন্ট্রোল করা যায়। সাইকেল যদি হারিয়ে যায় সাইকেল তুমি খুঁজে পাবে। আর তাছাড়া বন্ধুরা এমনিতে এগুলো কিছু নেই, জাস্ট লুক আছে। মনে হয় সাইকেল বন্ধুরা অফরোডের জন্য দারুণ, কিন্তু সামনে দুটো মিষ্টি এই টাইপ স্টিক লাগানো আছে। আর এর ওজনের কথা বলতে গেলে এর ওজন হচ্ছে 5 কেজি 550 গ্রাম। তো অফরোডিং জন্য দারুণ, কিন্তু সাইকেল খুব হালকা, চালিয়েও কিন্তু দারুণ মজা, পুরো স্মুথ চলে বন্ধু, সাইকেলটা দারুণ চলে বন্ধুরা, পুরো স্মুথলি। আর সাইকেল কিন্তু সত্যি বন্ধু খুব হেভি সাইকেল। আর এর দাম তোমাকে বললামই, তোমার ভিডিও টাইটেল হয়তো দেখে বুঝেছো, ভিডিও থাম্বনেল থেকে বুঝতে পেরেছো। এর দাম আমার টোটাল 7,500 টাকা বলছো, 7,000 টাকা আমার পড়ে সাইকেল টোটাল সব মিলিয়ে। তো বন্ধুরা সাইকেল কিন্তু দারুণ আছে, আমার বন্ধু কিনেছে, কিন্তু সত্যি অনেক ফ্রি, সব কিছু ফ্রি আছে। আর সিটটাও কিন্তু আপডাউন করতে পারবে। তো বন্ধুরা সাইকেল কিন্তু ফ্রেশ। তো এইটুকুই ছিল বন্ধুরা। আর একটা জিনিস দেখি তোমাদের বন্ধু, সামনে কিন্তু সকার আছে, এটা এই দেখো সামনে সকার আছে কিন্তু। তো যাই হোক বন্ধুরা, এইটুকু ইনফরমেশান ছিল। তো ভিডিওটি ভালো লাগে লাইক করবে। তো আজকে এই পর্যন্ত দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।